في همة حبا لنا। আল্লাহর উপরে ভরসা করতে হবে, আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে যে আমার চেষ্টা করার করছি, এবার ফলাফল যা নসিব আছে সেটা আসবে, আল্লাহ ভরসা, বাস। এত টেনশনও কিচ্ছু নেই। এই পরীক্ষায় জিতলে একেবারে আমি প্রেসিডেন্ট হয়ে যাব, আর না জিতলে আমি একেবারে পানিতে ডুবে যাব, ব্যাপারটা এরকম কিছু না। আল্লাহ ভরসা, আমার চেষ্টা আমি করেছি, লেখা ভালো করে লেখার চেষ্টা করব, বাকি আল্লাহর ফয়সালা যেটা হবে সেটাই আমি সন্তুষ্ট। নির্ভর থাকা, তাওয়াক্কুল। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে সে তার জন্য তিনি যথেষ্ট হয়ে যান।